আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য ইমিউনিটি বুস্টার করে দেখাবো। সারা বিশ্ব জুড়ে যে একটা কঠিন পরিস্থিতি চলছে, তাই জন্য আপনারা বাড়িতে বসে কিভাবে নিজেদের ইমিউনিটি বাড়াতে পারবেন চলুন দেখে নিচ্ছি এটা বানাতে আমার কি কি লাগছে। আমি দুটো লবঙ্গ নিয়ে নিয়েছি, একটা এলাচ, ছোট এলাচ নিয়ে নিয়েছি, একটুখানি এই যে দারচিনি নিয়ে নিয়েছি, তারপর দুটো তুলসী পাতা নিয়েছি, একটুখানি আদা নিয়ে নিয়েছি, কটা মিশ্রি নিয়েছি, আর লাগবে একটুখানি গুঁড়ো গোলমরিচ দেব। দেখুন আমি আন্দাজ মতন ছোট্ট কাপের 2 কাপ মতো জল নিয়ে নিয়েছি। আপনারাও এরকম মাপ মতন অল্প নিজেদের মাপ মতন জল নেবেন। আর ওই জলের মধ্যে আমি দুটো তুলসী পাতা দিয়ে দিলাম, একটুখানি আদা, দুটো লবঙ্গ, একটা ছোট এলাচ, দারচিনি, আর দিচ্ছি কটা মিশ্রি। গোলমরিচটা দিতে ভুলে গেছিলাম, আর দিচ্ছি একটুখানি গোলমরিচ গুঁড়ো। এবার এটা কিছুক্ষণ ফুটতে থাকুক, মিনিমাম এটা আমার 10 মিনিট ফোটা প্রায় হতে চলছে। এটা খেলে আপনারা সর্দি, কাশি, জ্বর সবকিছু রাত থেকে মুক্তি পাবেন। আর এটা বাচ্চা থেকে বড় পর্যন্ত সবার জন্য এটা খুবই উপকারী। আমি এটা কাপের মধ্যে রেলে নিয়েছি। এবার আপনারাও এরকম আমি মাপ মতন যে করেছি সবকিছু মাপ মতন দেবেন। এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে অল করে দেবেন। এটি সম্পূর্ণ বিনামূল্যে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আমি যেমন করে বানিয়েছি আপনারাও ঠিক বাড়িতে এমনি করে এই বুস্টারটা তৈরি করবেন। কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে এটি খেয়ে কেমন উপকার পেয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।